চিজ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে একটা পিৎজার রেসিপি শেয়ার করব। এটা হচ্ছে চিকেন হাওয়াই পিৎজা। আটা নিয়ে নিচ্ছি, এখানে প্রায় আমি 2 কাপের মতো আটা নিব আনুমানিক। তো এখানে আমি আটা নিয়ে নিলাম। আমি 2টা পিৎজা বানাবো এটা দিয়ে। ড্রাইড ইস্ট, এই ড্রাইড ইস্টের প্যাকেট থেকে একটা প্যাকেট ছিঁড়ে আমি এখান থেকে ইউজ করব। ইস্টটা ডোটাকে সফট করবে। 2 চামচের মতো ইস্ট দিয়ে দিলাম। এর মধ্যে আমি এখন কিছুটা লবণ দিয়ে দিব। আটা, ইস্ট আর লবণ নিয়ে নিয়েছি। তো আমি 1 কাপ দুধ, 1 কাপের অর্ধেক দুধ আর অর্ধেক পানি দিয়ে অ্যাড করব। দুধটা রুম টেম্পারেচারেই ছিল, বাইরে রাখা ছিল। তো এটার সাথে আমি পানি অ্যাড করে দিলাম, এটাতে টেস্ট অনেক ভালো হয়। আর সাথে আমি সামান্য 1 চামচের মতো চিনি ব্যবহার করব। দিয়ে দিলাম 1 চামচের মতো চিনি। এটাতে ডোটা একটু টেস্ট ভালো হয়। এই পর্যায়ে আরো একটু দুধ আর পানি লাগবে, তো আমি এই পর্যায়ে আর একটু দিয়ে দিচ্ছি। আমাদের ফিনল্যান্ডে আমরা নরমালি চিকেন হাওয়াই পিৎজাটা অনেক রেস্টুরেন্টেই খেয়ে থাকি। তো সব পিৎজার মধ্যে আমরা দুজন চিকেন হাওয়াই পিৎজাটা অনেক পছন্দ করি। এবং চিকেন হাওয়াই পিৎজাটার মধ্যে আনারস দেওয়া হয়। আনারস, চিকেন, এগুলো হচ্ছে মেইন উপকরণ। এর পাশাপাশি আপনি চাইলে আরও আদার্স ভেজিটেবলস বা অন্য কিছু অ্যাড করতে পারেন। তবে এই পিৎজার মেইন উপকরণ হচ্ছে আনারস এবং চিকেন। ডোটা মোটামুটি হয়ে গেছে। এই যে আমার ডোটা পুরোপুরি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন খুবই সফট হয়েছে। এখন আমি এই ডোটাকে 1 ঘন্টা রেস্টে রেখে দেব। হালকা একটু তেল আমি উপরে দিয়ে রাখবো যাতে উপরটা শক্ত না হয়ে যায়। তাই আমি হাতের মধ্যে হালকা একটু তেল নিয়ে এটার উপরে জাস্ট পলিশ করে দিলাম, যাতে তেলটা উপরের প্রলেপটাকে নরম রাখে। ব্যাস, এটাকে আমি এখন রেখে দেব 1 ঘন্টা। এরপরে আমি বাকি উপকরণগুলো রেডি করে নিব। তো প্রথমেই আমি, এটা হচ্ছে তো এটা হচ্ছে ক্রিম চিজ। এটা ফিনল্যান্ডে পাওয়া যায়। তো আমি এখন এই চিজটাকে গ্রেট করে নিব। খুবই সফট চিজটা। খুবই নরম চিজটা। তো এই যে দেখতে পাচ্ছেন চিজ। পিৎজার মেইন ইনগ্রেডিয়েন্টস আমি এখন এই চিকেন নিয়ে নিয়েছি। এখানে আমি 1 বাটির মতো চিকেন নিয়েছি, 2টা পিৎজাতে ব্যবহার করব। আর চিকেনটাকে আমি যে এইভাবে ছোট ছোট করে কিউব করে কেটে নিয়েছি। এটাকে এখন আমি হালকা মরিচের গুঁড়া, লবণ দিয়ে তেলে একটু হালকা করে ভেজে নেব। মরিচের গুঁড়া, একটু লবণ আর হচ্ছে গোলমরিচের গুঁড়া দিয়ে এখন চিকেনটাকে হালকা ম্যারিনেট করে নিচ্ছি।
খুবই হালকা করে চিকেনটাকে ভেজে নিব, জাস্ট যাতে এটা ভালো মতো হবে, জাস্ট হালকা করে একটু ভেজে নেব। চিকেনটা ভাজা হয়ে গেছে, তো এখন আমি চুলাটা বন্ধ করে দিলাম। এরপরে আমি পিৎজা বানানোর প্রস্তুতি নিব। একদম ট্যাপ ট্যাপ করলে একদম ভিতরে চলে যাচ্ছে, দেখেন কতটা সফট হয়েছে। পরিষ্কার করে নিয়েছি এই জায়গাটা। এখন এখানে আমি পিৎজার ডোটা বেলে নিব। এখানে আটা দিয়ে দিব। দেখাই আপনাদের ডোটা কি সুন্দর ফুলে উঠেছে। এটাকে আমি এখন সুন্দর করে বেলে দুইটা ডো বানায় নিব। এখন এইটার ডোটাকে একটু ভালো মতো এভাবে করে মথে নিতে হবে, না হলে এর ভেতরে ইস্ট দেওয়ার কারণে যে একটা বাতাস আছে এটা বের করে ফেলতে হবে, তাহলে ডোটা সুন্দর করে মানে নরম হবে এবং এটা পিৎজা যখন উনিতে দেওয়া হবে বা গ্রিলে দেওয়া হবে তখন পিৎজাটা সুন্দর করে ফুলবে। যদি আপনি এই পিৎজার ভেতর থেকে বাতাসটা মানে ডোয়ের ভেতর থেকে যদি আপনি বাতাসটা বের করে নেন। তো এটা আমার হচ্ছে একটা ডো। এই ডোটা এখন আমি সুন্দর করে বেলে নিব। বিসমিল্লাহ। ডোটাকে আমি পাতলা করে বেলে নিয়েছি। গ্রিলে দিব তাই ট্রেটা বের করে নিলাম। এখন এর উপরে আমি একটা ফয়েল পেপার দিয়ে দিব। তো আমি এখন টমেটো পেস্ট দিয়ে দিচ্ছি। সুন্দর করে পুরো পিৎজাটার গায়ে আমি টমেটো পেস্টটা এখন ছড়াই দিব। চেষ্টা করবেন যখন পিৎজা বানাবেন ভালো কোনো টমেটোর পেস্ট ইউজ করতে। এটা অনেক ভালো একটা ইনগ্রেডিয়েন্টস যেটা পিৎজার টেস্টটাকে একদম বদলে দেয়। যদি আপনি একটা ভালো টমেটোর পেস্ট ইউজ করেন পিৎজাতে, দেখবেন যে পিৎজার স্বাদ অনেকাংশে চেঞ্জ হয়ে যায়। এখন দিব আমি এই আনানাস, দেখতে পাচ্ছেন এই আনারসটাই হচ্ছে চিকেন হাওয়াই পিৎজার মেইন ইনগ্রেডিয়েন্টস। তো এই আনানাসটা এখন, আনানাস মানে হচ্ছে আনারস, তো আনারসের ক্যান এখন এখান থেকে আমি এখন আনারস দিয়ে দিব। এই হচ্ছে আনারস। এই আনারসগুলো অনেক সুইট, খেতে ভালো লাগে। আপনারা কারা কারা আনারস খেতে পছন্দ করেন স্পেশালি পিৎজাতে? আমি এটা আসলে ফিনল্যান্ডে আসার পরে এই পিৎজাটা খেয়েছি এবং খাওয়ার পরেই আমি এটার ফ্যান হয়ে গেছি। একটা অন্যরকম টেস্ট। আপনারা যারা খাননি অবশ্যই এই আনারস দিয়ে এইভাবে পিৎজা একটা বানিয়ে খেয়ে দেখবেন যে আপনাদের ভালো লাগে কিনা। চিকেন দিয়ে দিচ্ছি। খুবই সিম্পল এই পিৎজাতে, আর এক্সট্রা কিছু আপনার অ্যাড করতে হবে না। নর্মালি এই পিৎজাটা এভাবেই খেতে ভালো লাগে, শুধু চিকেন আর এই আনানাস দিয়ে।
সরি, আমি বারবার আনানাস বলতেছি। আনানাস আসলে ফিনিশ ওয়ার্ড। ফিনল্যান্ডে আনারসকে আনানাস বলে, তাই এটা বলতে বলতে এখন আনারসকে মুখ দিয়ে শুধু আনানাসই বের হয়। তো এখানে হচ্ছে আমার যে আমি চিজটাকে গ্রেট করে রেখেছিলাম, এই চিজটা এখন আমি দিয়ে দিব। খুব সুন্দর করে ইভেনলি সব সাইডে চিজটাকে ছড়াই দিতে হবে। চিজটা এই পিৎজাতে একটু বেশি পরিমাণে দিতে হয়, কারণ এখানে বেশি একটা ইনগ্রেডিয়েন্টস নেই, শুধুমাত্র আনানাস আর চিকেন। তো এখানে চিজটা যত বেশি দিবেন খেতে তত বেশি মজা হবে। গোলমরিচের গুঁড়ো করে নিয়েছি, এখন এই গোলমরিচের গুঁড়ো আমি পিৎজার উপরে হালকা করে দিয়ে দিব। পিৎজা পুরোপুরি রেডি, আর কোনো ইনগ্রেডিয়েন্টস যাবে না পিৎজাতে। এখন আমি এই পিৎজাটাকে ওভেনে দিয়ে দিব। এখন আমি চুলাটা অন করে দিব। আমি পিৎজাটাকে প্রায় 15 থেকে 20 মিনিট পর্যন্ত বেক করব, এরপরে আমি দেখব যে পিৎজাটা হয়েছে কিনা। তো 10 মিনিট পরে ফিরে এলাম, দেখতে পাচ্ছেন এখনো পুরোপুরি হয়নি, আরো 10 মিনিটের মতো লাগবে সময়, পিৎজাটা ভালো মতো ফুলবে। পিৎজাটা হয়ে গেছে, আমি এখন এটাকে ওভেন থেকে বের করে ফেলবো। তো আমি আগে বন্ধ করে দিই চুলাটা। তো এই তো আমার পিৎজা রেডি। অনেক সুন্দর একটা স্মেল আসতেছে চিজে। পিৎজাটা খুব সুন্দর একটা কালার এসেছে, সামনে থেকে দেখাইলে বুঝতে পারবেন। কেটে দেখাবো। পিৎজার উপরে দিয়ে দিব অরিগানো, দিয়ে দিচ্ছি হালকা করে অরিগানো। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আপনারা এই চিকেন হাওয়াই পিৎজা ট্রাই করবেন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।